অনেক ভালো আছেন। দর্শক, ব্রয়লার মুরগির খামারে শীতকালে একটি রোগ বেশি দেখা দেয়, সেটা হলো ব্রয়লার মুরগির ঠান্ডা রোগ। তো শীতকালে ব্রয়লার মুরগির খামারে ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি, তারপর ব্রয়লার মুরগির গড় আওয়াজ, বিভিন্ন রোগ আর কি ব্রয়লার মুরগির খামারে দেখা দেয়। তো সেক্ষেত্রে আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব যে ব্রয়লার মুরগির কি কি কারণে এই রোগগুলো লেগে যায়, অর্থাৎ কি কি কারণে ব্রয়লার মুরগির ঠান্ডা লাগে, এবং যদিও ব্রয়লার মুরগির ঠান্ডা লেগে যায় তো কি কি ঔষধ ব্যবহার করলে এই ঠান্ডা থেকে আবার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো প্রথমে যে কারণে আমাদের খামারে আর কি ঠান্ডা লেগে যায়, তো সেটা হলো ব্রুডিং। আমরা বাচ্চা যখন খামারে এনে ব্রয়লার মুরগিকে বাচ্চাগুলোকে ব্রুডিং এর ভিতর রাখি, তো এই ব্রুডিং ব্যবস্থাপনা যদি সুন্দর না হয় তো সেখান থেকে ব্রয়লার মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় ব্রয়লার মুরগি যতটুকু তাপ প্রয়োজন আমরা তার থেকে অনেকটা কম মুরগিকে তাপ দিই। তো সেক্ষেত্রে সেখান থেকে মানে ব্রুডিংটা ঠান্ডা হয়ে গিয়ে সেখান থেকে ব্রয়লার মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যতটুকু তাপ প্রয়োজন বাচ্চার, তো আমরা তার থেকেও অনেক বেশি মুরগিকে তাপ দিয়ে ফেলি। তো সেক্ষেত্রে বেশি তাপের কারণেও মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো বোর্ডিং ব্যবস্থাপনা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সুন্দর করে ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ব্রয়লার মুরগির খাবার, অর্থাৎ অনেক সময় আমরা ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে খাবার বেশি দিয়ে ফেলি। যেমন আপনার ব্রয়লার মুরগি খামারে আসা বাচ্চাগুলো খামারে আসার সাথে সাথে প্রথম 2 দিন অথবা একদিন গরমকালে যেহেতু একদিন, শীতকালে 2 থেকে 3 দিন প্রেফারে খেতে দেওয়া লাগে। তো আমরা কি করি, বারবার না দিয়ে একবারে পেপারের উপর অনেকগুলো খাবার দিয়ে ফেলি। তো সেক্ষেত্রে ব্রয়লার মুরগি পানি খেয়ে অথবা ওখানে পায়খানা করে দেখা যায় খাবারগুলো নষ্ট করে ফেলে, সেখানে একটা স্যাঁতসেঁতে অবস্থা পরিবেশ তৈরি করে ফেলে। তো সেখান থেকেও ব্রয়লার মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো অবশ্যই বোর্ডিং পরিচর্যা, বোর্ডিং ব্যবস্থাপনা সুন্দর করে করবেন, কারণ ব্রয়লার মুরগি শুরু থেকে যদি যত্ন নেন তাহলে শেষের দিকে এসে আর অত সমস্যার মুখে পড়া লাগে না। তো অবশ্যই বোর্ডিং আপনি সুন্দর করবেন। এবং দ্বিতীয়ত ব্রয়লার মুরগির পর্দা ব্যবস্থাপনা। শীতকালে আমরা মনে করি ব্রয়লার মুরগির খামার চারিদিক দিয়ে পর্দা দিয়ে আটকিয়ে দিলে খামারের ভেতরে গরম থাকে এবং ব্রয়লার মুরগির ঠান্ডা লাগে না। তো এটা সম্পূর্ণই ভুল ধারণা। অবশ্যই এটা ঠিক আছে যে ব্রয়লার মুরগির খামার গরম থাকে, কিন্তু ব্রয়লার মুরগির খামারের ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস, সেই গ্যাসটা কিন্তু আর বেরও হতে পারে না। তো এই গ্যাসের কারণে ব্রয়লার মুরগির ঠান্ডা লেগে যায়। তো এটাই হলো শীতকালের প্রধান কারণ, পর্দা ব্যবস্থাপনা। আমরা সকাল সূর্য ওঠার পরই খামারের পর্দাগুলো খুলে দেব এবং সূর্য ডোবার আগ মুহূর্তে আবার পর্দা দিয়ে দেব। তো পর্দা দেওয়ার নিয়ম এখানে দেখেন, খামারের অর্ধেক পর্যন্ত পর্দা দেওয়া, কিন্তু এর উপরে খালি আছে এবং নিচে পর্দা দেওয়া। তো আপনারা এই সিস্টেমও পর্দা দিতে পারেন, কারণ শীতকালে যেহেতু বাতাসটা সরাসরি খামারে ঢুকে, ব্রয়লার মুরগি যেহেতু নিচে থাকে, তো নিচে যেহেতু পর্দা দেওয়া, তো খামারের যে বাতাসটা এসে পর্দায় বেঁধে যাবে, আর গিলে উপরে দিকে গিয়ে মুরগি নিচে থাকে। তো সেক্ষেত্রে মুরগির গায়ে কিন্তু বাতাস লাগতেছে না, সেক্ষেত্রে ঠান্ডাও বেশি লাগবে না। এদিক দিয়ে বাতাস গিয়ে ভিতরে অ্যামোনিয়া গ্যাসটা বের করে ওদিক দিয়ে আর কি চলে যেতে পারবে। তো এটা করলেও সামান্য ঠান্ডা লাগতে পারে, কারণ শীতকালে যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে, খামারের ভিতরে বাতাস ঢুকলে অবশ্যই মুরগির ঠান্ডা লাগতে পারে। তো অবশ্য সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাগুলোকে কম ঠান্ডা লাগছে, কিন্তু আপনি যখন সম্পূর্ণ দিবেন অবশ্যই খামারের ভিতরটা গরম থাকবে, কিন্তু অ্যামোনিয়া গ্যাস হওয়ার কারণে ব্রয়লার মুরগির ঠান্ডাটা অনেক বেশি লেগে যায়। তো কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ দিতে পারেন, যেমন অনেক আবহাওয়া অনেক ঠান্ডা ও অনেক শীত পড়ছে, সেক্ষেত্রে চারিদিক দিয়ে ব্রয়লার মুরগির পর্দাটা দিয়ে দিতে পারেন, কিন্তু একদিক দিয়ে হয়তো খালি রাখতে পারেন, অথবা উপরে থেকে খামারের উপর থেকে কয়েক ইঞ্চি নিচে 1 ফুট মতো খালি রাখতে পারেন। আপনারা আর কি পরিস্থিতি বুঝে পর্দা ব্যবস্থাপনাটা করবেন। এবং 3 নম্বরে যে বিষয়টা থেকে ঠান্ডা লাগে সেটা হলো ব্রয়লার মুরগির লিটার। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা লিটারে মুরগি পালন করেন তাদের এটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে, কারণ লিটার আমরা দিই যখন নতুন তখনও ঠান্ডা লাগে, আবার লিটারে যখন পুরাতন হয় তখনও ঠান্ডা লাগে। মানে লিটারে মুরগি পালন করা খুবই কষ্টকর একটা বিষয়।
যেমন ধরেন আমরা নতুন খামারে যখন লিটার দেব, ওই লিটারের গুঁড়া মুরগির নাকে মুখে গিয়ে মুরগির ঠান্ডা লেগে যায় এবং তারা তাদের নাকে মুখে পানি চলে এসে কাশতে লাগে, গড় গড় আওয়াজ করে। আবার দেখা যায় যে লিটার যখন পুরাতন হয়ে যায় তখন লিটারে অনেক আবর্জনা মানে দুর্গন্ধ হয়ে যায়, তারপর লিটারে অনেক পায়খানা করার কারণে সেখান থেকেও মুরগির ঠান্ডা লাগতে পারে। যেহেতু শীতকাল, আবহাওয়া ঠান্ডা থাকে, সবকিছুই ঠান্ডা থাকে। তো সেক্ষেত্রে আহ লিটার নষ্ট হয়ে গেলে লিটার চেঞ্জ করে দিবেন এবং প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2 বার লিটার নাড়িয়ে চাড়িয়ে দিবেন, উল্টা পাল্টা করে দিবেন, যাতে লিটারের ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস থাকে সেটা বের হয়ে যেতে পারে। তো লিটার ব্যবস্থাপনা আপনারা খুব মনোযোগ সহকারে সুন্দর করে করবেন। এবং 4 নম্বরে যে বিষয়টি আসে সেটা হলো ব্রয়লার মুরগির ভ্যাকসিন। ব্রয়লার মুরগি যখন ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু মুরগিগুলোর ঠান্ডা লেগে যেতে পারে। আমরা যারা খামারি আছি তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল করেছে, আর আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই জানেন যে ব্রয়লার মুরগির ভ্যাকসিন দেওয়ার পরে হালকা ঠান্ডা লাগে। তো সেক্ষেত্রেও আপনার এই ব্যবস্থাটা আপনার ঠান্ডার ঔষধ খামারে রাখা উচিত, পরবর্তীতে যাতে ঠান্ডার ঔষধ মুরগিকে খাওয়ানো যায়। তো প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রয়লার মুরগির যখন 18 থেকে 25 দিন বয়স থাকে, তো এই সময় হঠাৎ মুরগির ঠান্ডা লাগে। মানে এর সময় ঠান্ডা লাগার কোনো কারণ থাকে না যে কি জন্য আর কি ব্রয়লার মুরগির ঠান্ডা লাগলো। তো 18 থেকে 25 দিন এই বয়সে আপনারা ব্রয়লার মুরগির খুব যত্ন সহকারে করবেন, খামারের পরিচর্যা সঠিকভাবে করবেন এবং 3 থেকে 4 বার মুরগির পানি চেঞ্জ করবেন। কারণ শীতকালে যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে, তো এই ঠান্ডা থাকার কারণে পানিগুলোও ঠান্ডা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যখন 3 থেকে 4 বার ব্রয়লার মুরগির পানি চেঞ্জ করবেন, ঘন ঘন শীতকালে দেখবেন কলের পানি গরম থাকে, কিন্তু এই গরম পানি ব্রয়লার মুরগিকে দেওয়ার সাথে সাথে ব্রয়লার মুরগি গরম পানিগুলো বেশি খায়। তো সেক্ষেত্রে ব্রয়লার মুরগিকে শীতকালে 3 থেকে 4 বার পানি চেঞ্জ করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আলোচনা করলাম কি কি কারণে ব্রয়লার মুরগির ঠান্ডা লাগে। তো এখন আপনাদেরকে জানাবো, যদিও খামারে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি, গড়গড় আওয়াজ, এই সবকিছুর ঔষধ মানে যখন ঠান্ডা লাগে এগুলো একসাথেই লাগে আর কি। তো যদি ওই রোগগুলো আপনার খামারে লেগে যায়, তো তখন আপনারা কি কি পরিচর্যা মানে কি ওষুধ ব্যবহার করবেন। প্রিয় দর্শক, ব্রয়লার মুরগির ঠান্ডা যদি অল্প আকারে লাগে, অর্থাৎ বেশি লাগে নাই, কোনো রকম ঠান্ডা লেগেছে, অর্থাৎ ব্রয়লার মুরগির গা গরম আছে, হালকা হালকা সর্দি আছে, কাশি আছে, তো সেক্ষেত্রে আপনারা ব্রয়লার মুরগিকে সকালবেলা ডক্সিবেট 1 গ্রাম 2 লিটার পানির সঙ্গে দিবেন এবং দুপুরে 7 পানি দিবেন, এবং রাতে গিয়ে আবার ডক্সিবেট 1 গ্রাম 2 লিটার পানিতে দিবেন এবং ফাস্টবেট 1 গ্রাম 2 লিটার পানির সাথে দিয়ে একটি ডোজ করে দিবেন যদি অল্প ঠান্ডা থাকে। আর যদি অতিরিক্ত মাত্রায় মুরগির ঠান্ডা লেগে যায়, মানে ব্যাঙের মতো ডাকে ঘর ঘর আওয়াজ দিয়ে, আর কাশি লাগে, ঠান্ডা লাগে, সর্দি, এগুলো যদি অতিরিক্ত মাত্রায় লেগে যায়, তো সেক্ষেত্রে তো খুবই মারাত্মক অবস্থা হয়ে যায়। তো তখন আপনারা সকালবেলা ব্রয়লার মুরগিকে ফাস্টবেট দিবেন 1 গ্রাম 2 লিটার পানিতে এবং ডক্সিবেট দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। এটা হলো সকালে যখন পানি দিবেন তখন আর কি এই ওষুধগুলো দিবেন। এবং দুপুরবেলা যখন আর কি রোদ উঠে যাবে তখন পালমোকিয়ার এই ওষুধটা 1 মিলি 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে ব্রয়লার মুরগির গায়ে স্প্রে করে দিবেন। তো এই ক্ষেত্রে একটি সতর্ক থাকতে হবে যাতে বেশি পরিমাণে ব্রয়লার মুরগির গায়ে পানি না লাগে, অল্প অল্প করে স্প্রে করে চলে যেতে হবে। যেহেতু শীতকাল, ব্রয়লার মুরগির গায়ে পানি লাগলে ব্রয়লার মুরগির ঠান্ডা আরো বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে। এবং রাতের বেলা গিয়ে ডক্সিবেট 1 গ্রাম 1 লিটার পানিতে, মাইক্রোনিড 1 গ্রাম 1 লিটার পানিতে এবং ফাস্টবেট 1 গ্রাম 2 লিটার পানিতে দিয়ে সারা রাত মুরগিকে খাওয়াতে হবে। ইনশাল্লাহ এই ওষুধগুলো খাওয়ালে মুরগির ঠান্ডা জাতীয় যে রোগগুলো আছে সব রোগের হাত থেকে মুরগির মুক্ত পাবে এবং আপনার খামারের মুরগিগুলো থাকবে সুস্থ। তো সবশেষে একটি কথা বলবো, ব্রয়লার মুরগিকে অযথা অ্যান্টিবায়োটিক খাওয়ালে ব্রয়লার মুরগির ওজন কিন্তু কমে যায়। তো সেক্ষেত্রে ওয়েট লস হয়ে গিয়ে আপনার মুরগি বিক্রয় করার পরে যে লাভ হওয়ার সম্ভাবনা ছিল, তো সেখান থেকে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক মুরগিকে খাওয়ানো থেকে বিরত থাকবেন এবং মুরগির পরিচর্যা সুন্দরভাবে করবেন যাতে অ্যান্টিবায়োটিক না খাওয়ানো লাগে। অনেক সময় দেখা যায় যে
ব্রয়লার মুরগির রোগ প্রচুর পরিমাণে লেগে গেছে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক না খাওয়ায় পারা যায় না। আবার অ্যান্টিবায়োটিক খাওয়ালে ব্রয়লার মুরগির পাতলা পায়খানা লেগে যায়। তো অবশ্যই যখন ব্রয়লার মুরগির পাতলা পায়খানা হবে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে, সে সময় আপনারা লাইসোবিট নামে যে ওষুধটি আছে, এটা 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে মুরগি খাওয়ালে আশা করা যায় পাতলা পায়খানা থেকে ব্রয়লার মুরগি সুস্থ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্রয়লার মুরগির ঠান্ডা রোগ কি কি কারণে লাগে এবং ঠান্ডা রোগ লেগে গেলে কি কি ওষুধ খাওয়াতে হয় সে সম্পর্কে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।